যদি দিয়েছিল সে কি আমারি পানে ভুলে পড়িবে না বিধি ডাগর আঁখি যদি দিয়েছিল রাতুলো শত দল জানি না কি লাগিয়া পরশে ধরা তল অতুল পদ তল রাতুলো শত দল জানি না কি লাগিয়া পরশে ধরা তল মাটির পরে তার করুণা মাটি হলো শিপদ মোর পথে চলিবে না বিধি ডাগর আঁখি যদি দিয়েছিল কণ্ঠ পরে ওই দিশাহারা বিধি অনেক ঢেলে ছিল মধুধারা যদিও মুখ মনোরম শ্রবণে রাখি মম নীরবে অতি ধীরে ভ্রমর গীতি সম দু কথা বল যদি প্রিয় বা প্রিয়তম দু কথা বল যদি প্রিয় বা প্রিয়তম তাহে তো কণা মধু ফুরাবে না হাসিতে সুধা নদী উছলে নীরবধি নয়নে ভরি উঠে অমৃত মহোদধি হাসিতে সুধা নদী উছলে নীরবধি নয়নে ভরি উঠে অমৃত মহোদধি এত সুধা কেন সৃজিল বিধি যদি আমারি তৃষাটুকু পুরাবে না বিধি ডাগর আঁখি যদি দিয়েছিল সে কি আমারি পানে ভুলে পড়িবে না বিধি ডাগর আঁখি যদি দিয়েছিল কশ্চিৎকন্তা বিরহ গুরুনা স্বাধিকারো প্রমত্তহ শাপেন স্তঙ্গমিত মহিমা বর্ষভগ্যেন ভর্তু যক্ষশ্চক্রে জনক তনয়া স্নান পুণ্যদকেষু স্নিগ্ধ ছায়াতরুষ বসতিং রামগিরিয়াশ্রমেষু তস্মিনিদ্রৌ কতেচিত বলাবি প্রয়ুক্ত সকামি নিত্বা মাশান কনকবলয় ভ্রংশরিক্ত প্রকষ্ঠঃ আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমাশ্লিষ্ট শানুং বপ্রক্লীড়াপরিণত গজ প্রেক্ষণীয়ং দদর্শ যক্ষুশকুঞ্জনা আছিল আনমনা সেবার অপরাধে প্রভু শাপে হয়েছে বিলয়গত মহিমা ছিল যত বারুসকাল যাপে দুঃখ তাপে নির্জন রামগিরি
শিখরে মরে ফিরি একাকী দূরভাষী প্রিয় হারা সেথায় শীতল ছায় ঝরণা বহিয়া যায় সীতার স্নান পুত জলধারা মাস পরে কাটে মাস প্রবাসে বারো মাস যক্ষ নিরক্ষী লগিরি পর ঘন ঘোর মেঘ এসে লেগেছে সানু দেশে দন্তহানে যেন করিবর যদি জানতে আমার কিসের ব্যথা তোমার জানাতাম যদি জানতে কে যে আমায় কাঁদায় কে যে আমায় কাঁদায় আমি কি জানি তার নাম যদি জানতে আমার কিসের ব্যথা তোমার জানাতাম যদি জানতে কোথায় যে হাত বাড়াই মিছে ইরি আমি কাহার পিছে কোথায় যে হাত বাড়াই মিছে ইরি আমি কাহার পিছে সব যেন মরবি পাইনি তাহার দাম যদি জানতে আমার কিসের ব্যথা তোমায় জানাতাম যদি জানতে এই বেদনার ধন সে কোথায় ভাবি জানম ধরে ভুবন ভরে আছে যেন পাইনে জীবন ভরে এই বেদনার ধন সে কোথায় ভাবি জানম ধরে ভুবন ভরে আছে যেন আইনে জীবন ভরে সুখ যারে কয় সকল জানে বাজাই তারে খনে খনে সুখ যারে কয় সকল জানে বাজাই তারে খনে খনে গভীর সুরে চাইনে চাইনে গভীর সুরে চাইনে চাইনে বাজে অবিশ্রাম যদি জানতে আমার কিসের ব্যথা তোমার জানাতাম যদি জানতে কে যে আমায় কাঁদায় কে যে আমায় কাঁদায় আমি কি জানি তার নাম যদি জানতে
আমার কিসের ব্যথা তোমায় জানাতাম যদি জানতে। এক যে ছিল পাখি, সে ছিল মূর্খ। সে গান গাহিত, শাস্ত্র পড়িত না, লাফাইত, উড়িত, জানিত না কায়দা কানুন কাকে বলে। রাজা বলিলেন, এমন পাখি তো কোনো কাজে লাগে না, অথচ বনের ফল খাইয়া রাজার হাটে ফলের বাজারে লোকসান ঘটাই। মন্ত্রীকে ডাকিয়া বলিলেন, পাখিটাকে শিক্ষা দাও। রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার। পণ্ডিতেরা অনেক বিচার করিলেন, প্রশ্নটা এই, উক্ত জীবের অবিদ্যার কারণ কি? সিদ্ধান্ত হইল, সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বানায় তাহাতে বিদ্যা বেশি ধরে না, তাই সকলেই আগে দরকার ভালো করিয়া একটি খাঁচা বানাইয়া দেওয়া। শ্যাকরা বসিল খাঁচা বানাইতে। খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক একেবারে ঝুঁকিয়া পড়িল। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হল দোহে, কি ছিল বিধাতার মনে? বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলেন না সেথা কোথায় উড়ি বাড়ে পায়। খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই। এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার। পাখিটা মরিল কোনকালে যে কেহ তাহা ঠাহর করিতে পারে না। নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি মরিয়াছে। ভাগিনাকে ডাকিয়া রাজা জিজ্ঞাসা করিলেন, ভাগিনা এ কি কথা শুনি? ভাগিনা বলিল, মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে। রাজা শুধাইলেন, ও কি আর লাফাই? ভাগিনা বলিল, আরে রাম, ও কি আর ওড়ে? না। আর কি গান গায়? না। দানা না পাইলে আর কি চেঁচায়? না। রাজা বললেন, পাখিটাকে একবার আনো তো দেখি। পাখি আসিল, সঙ্গে পাইক আসিল, কত আল আসিল, বরকন্দাজ আসিল। রাজা পাখিটাকে টিপিলেন, সে হাঁ করিল না, হু করিল না, কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খস খস গজ গজ করিতে লাগিল। অসংখ্য পাখির সাথে দিনে রাতে এই আলো অন্ধকারে কোন বাসা ছাড়া পাখি ধায়, কোন পার হতে কোন পারে, ধনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখারে গানে। হেথা নয় অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনোখানে। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা, ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা, আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা, তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা।
ভালোবাসারি ঘায়ে কাঁদালে তুমি মোরে, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে কাঁদালে তুমি মোরে। সাঙ্গ হলো কাজ, আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ, মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো শুনেছিলাম সবে, আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে, নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলোস ভরে, দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গরজনি, ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি, দু একজনে বলেছিল চাকার গরজনি, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনি। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি, বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে, দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি, আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি, কোথায় আলো কোথায় মাল্য কোথায় আয়োজন, রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন, হায়রে ভাগ্য হায়রে লজ্জা, কোথায় সভা কোথায় সজ্জা, দু একজনে কহে কানে
বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। দিবস রজনী আমি যেন কাল আশায় আশায় থাকি, দিবস রজনী আমি যেন কাল আশায় আশায় থাকি। তাই চমকিত মন চকিত শোভন তৃষিত আকুল আঁখি, দিবস রজনী আমি যেন কাল আশায় আশায় থাকি। চঞ্চল হয়ে ঘুরি বেড়ায় সদা মনে হয় যদি দেখা পাই, চঞ্চল হয়ে ঘুরি বেড়ায় সদা মনে হয় যদি দেখা পাই, খেয়াসিছে বলে চমকিয়ে চাই কানুনি ডাকিলে পাখি, দিবস রজনী আমি যেন কাল আশায় আশায় থাকি। জাগরণে তারে না দেখিতে পাই, থাকি স্বপ্নের আশে, ঘুমের আড়ালে যদি ধরা দেয় বাঁধিব স্বপ্ন পাশে, জাগরণে তারে না দেখিতে পাই থাকি স্বপ্নের আশে, ঘুমের আড়ালে যদি ধরা দেয় বাঁধিব স্বপ্ন পাশে। এত ভালোবাসি এত যারে চাই, মনে হয় না তো সে যে কাছে নাই, এত ভালোবাসি এত যারে চাই, মনে হয় না তো সে যে কাছে না, যেন এ বাসনা ব্যাকুল আবেগে তাহারে আনিবে ডাকি, দিবস রজনী আমি যেন কাল আশায় আশায় থাকি, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। তাই চমকিত মন চকিত শ্রবণ তৃষিত আকুল আঁখি, দিবস রজনী আমি যেন কাল আশায় আশায় থাকি।
আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব ওহে সবার দিঠি এরা এলে প্রভাত আজি মুদেছে আঁখি বাতাস বৃথা যেতেছে ডাকি নীলাজ নীল আকাশ ঢাকি নিবিড় মেঘ কেদিল মেলে আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে কুজনহীন কানন ভূমি দুয়ার দেওয়া সকল ঘরে একেলা কোন পথিক তুমি পথিকহীন পথের পরে হে একা সখা হে প্রিয়তম রয়েছে খোলা এ ঘর মম দুয়ার দিয়ে স্বপন সম যেও না মোরে হেলায় ঠেলে আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে ইন দ্য ডিপ শ্যাডোজ অব দ্য রেনি জুলাই উইথ সেক্রেট স্টেপস দ্য ওয়াকেস্ট সাইলেন্ট অ্যাজ নাইট ইলিউডিং অল ওয়াচার্স টুডে দ্য মর্নিং হ্যাজ ক্লোজড ইটস আইজ হিডলেস অফ দ্য ইনসিস্টেন্ট কলস অফ দ্য লাউড ইস্ট উইন্ড অ্যান্ড আ থিক ওয়েল হ্যাজ বিন ড্রন ওভার দ্য এভার ওয়েকফুল ব্লু স্কাই দ্য উডল্যান্ডস হ্যাভ হাশড দ্যার সংস And doors are all shut at every house. Thou art the solitary wayfarer in this deserted street. Oh, my only beloved, my friend, the gates are open in my house. Do not pass by like a dream. ওকে ধরিলে তো ধরা দেবে না ওকে দাও ছেড়ে দাও ছেড়ে ওকে ধরিলে তো ধরা দেবে না ওকে দাও ছেড়ে দাও ছেড়ে মন নাই যদি দিল নাই দিল মন নাই যদি নিই ওকে ধরিলে তো ধরা দেবে না ওকে দাও ছেড়ে দাও ছেড়ে একি খেলা মোরা খেলেছি শুধু নয়নের জল ফেলেছি একি খেলা মোরা খেলেছি শুধু নয়নের জল ফেলেছি ওরি জয় যদি হয় জয় হোক মোরা হারি যদি যাই হেরে ওকে ধরিলে তো ধরা দেবে না ওকে দাও ছেড়ে দাও ছেড়ে দিন মিছে আদরে মনে গর্ব সোহাগনা ধরে শেষে দিন না ফুরাতে ফুরাতে সব গর্ব দিয়েছে সে রে একদিন মিছে আদরে মনে গর্ব সোহাগনা ধরে শেষে দিন না ফুরাতে ফুরাতে সব গর্ব দিয়েছে সে রে ভেবেছি ওকে চিনেছি বুঝি বিনা পণে ওকে কিনেছি ভেবেছি ওকে চিনেছি বুঝি বিনা পণে ওকে কিনেছি ও যে আমাদেরই কি
কিনে নিয়েছে ও যে তাই আসে তাই ফেরে ওকে ধরিলে তো ধরা দেবে না ওকে দাও ছেড়ে দাও ছেড়ে মনো নাই যদি দিল নাই দিল মনো নাই যদি নেই ধরা দেবে না ওকে দাও ছেড়ে দাও ছেড়ে ধর্মের বেশে মোহ যারে সে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতার করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্র মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারে পরধর্মেরে নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে হানে তার সন্তানে আচার লইয়া বিচার নাহি কো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে এ যে শয়তান ভজা যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া যে মিলাবে তারে করিল ভেদের খাঁড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই লাগি ধরা ভাষায় বিষের স্রোতে তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে হে ধর্মরাজ ধর্ম বিকার নাশি ধর্ম মূঢ় জনেরে বাঁচাও আসি যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে ধর্মকারার প্রাচীরে বজ্র হানো এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো ললিত বসন্তে
ললিত বসন্তে সুদূর দিগন্তে সোনারা ভাই কাঁপে তব তরি সোনারা ভাই কাঁপে তব তরি গানের তানের সেউন মাদনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের মাধুরে আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের মাধুরে বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানি ক্ষয় বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা বহিতে পারি এমনই যেন হয় নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ লইব চিনে দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয় বিপদেই মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় কোনো গৃহ প্রান্তে নাহি
জালো সন্ধ্যাদীপখানি দ্বিধায় জড়িত পদে বাম প্রবক্ষে নম্র নেত্র পাতে স্মিত হাসে নাহি চলো লজ্জিত বাসর সজ্জাতে অর্ধরাতে স্মিত হাসে নাহি চলো লজ্জিত বাসর সজ্জাতে অর্ধরাতে উষারুদয় সম অনবগুণ্ঠিতা তুমি আকুণ্ঠিতা উষারুদয় সম নহো বধু সুন্দরী রূপসী হে নন্দন বাসিনী উর্বশী নহো মাতা নহো কন্যা অন্তর মম বিকশিত কর অন্তরতর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে অন্তর মম বিকশিত কর অন্তরতর হে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তরতর হে গোলাপালা বলিও আমার গোলাপ বালা বলিও আমার গোলাপালা বলিও আমার গোলাপ বালা তোলো মুখানি কুসুম কুঞ্জ করো আলা বলি কিসের সরম এত সখী কিসের সরম এত সখী পাতার মাঝারে লুকায় মুখানি কিসের সরম এত বালা ঘুমাই পড়েছে ধরা সখী ঘুমায় চন্দ্র তারা ফিরে ঘুমাই দিক বালারা সবে ঘুমাই জগৎ যত ঘুমাই পড়েছে ধরা সখী ঘুমায় চন্দ্র তারা প্রিয়ে ঘুমায় দিক বালারা সবে ঘুমায় জগৎ যত বলিতে মনের কথা সখী এমন সময় কোথা প্রিয়ে তোলো মুখানি আছে গো আমার প্রাণের কথা কত আমি এমন সুধীর স্বরে
সখী কহিব তোমার কানে প্রিয়ে স্বপ্নের মত সে কথায় আসিয়ে পুষিবে তোমার প্রাণে তবে মুখানি তুলিয়ে চাও সুধীরে মুখানি তুলিয়ে চাও সখী একটি চুম্বন দাও গোপনে একটি চুম্বন চাও মুখানি তুলিয়ে চাও সুধীরে মুখানি তুলিয়ে চাও সখী একটি চুম্বন দাও গোপনে একটি চুম্বন চাও বলিও আমার গোলাপবালা বলিও আমার গোলাপবালা বলিও আমার গোলাপবালা বলিও আমার গোলাপবালা মেঘের পরে মেঘ জমেছে আঁধার করে আসে আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে মেঘের পরে মেঘ জমেছে আঁধার করে আসে তুমি যদি না দেখা দাও করো আমায় হেলা কেমন করে কাটে আমার এমন বাদল বেলা দূরের পানে মেলি আঁখি কেবল আমি চেয়ে থাকি পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে মেঘের পরে মেঘ জমেছে আঁধার করে আসে দুজনে দেখা হলো মধু যামিনী রে কেন কথা কহিল না চলিয়া গেল ধীরে মধু যামিনী রে দুজনে দেখা হলো নিকুঞ্জে দক্ষিণাবাই করিছে হায় হায় নিকুঞ্জে দক্ষিণাবাই করিছে হায় হায় লতা পাতা দুলে দুলে ডাকিছে ফিরে ফিরে মধু যামিনী রে দুজনে দেখা হলো জনে রাখি বাড়ি গোপনে গেল বয়ে দুজনের প্রাণের কথা প্রাণেতে গেল রয়ে আর তো হলো না দেখা জগতে দুহে একার তো হলো না দেখা জগতে দুহে একা চিরদিন ছাড়া ছাড়ি চিরদিন ছাড়া ছাড়ি
যমুনা তীরে মধু যামিনী রে দুজনে দেখা হলো মধু যামিনী রে কেন কথা কহিল না চলিয়া গেল ধীরে মধু যামিনী রে দুজনে দেখা হলো আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল পাপড়িগুলি থরে থরে ছড়াল দিক দিগন্তরে ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায় চারদিকে গান বেজে ওঠে চারদিকে প্রাণ নাচে ছোটে গগন ভরা পরশখানি লাগে সকল গায় ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায় দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাটি ভরেছে মন গীতে গন্ধে বসে আছি মহানন্দে আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি আলো তোমায় নমি আমার মিলাক অপরাধ ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ সকল দেহে বুলায়ে দাও পিতার আশীর্বাদ মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাদ গৃহ ভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ তার হাতে ছিল হাসির ফুলের হার কত রঙে রং করা রঙে রঙে রং করা তার হাতে ছিল হাসির ফুলের হার কত রঙে রং করা রঙে রঙে রং করা তার হাতে ছিল মোর সাথে ছিল দুঃখের ফলের ভার অশ্রুর রসে ভরা রসে রসে ভরা তার হাতে ছিল হাসির ফুলের হার কত রঙে রং করা রঙে রঙে রং করা তার হাতে ছিল সহসায়া ছিল কহিল সে সুন্দরী এসো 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 না বদল করি সহসায়া ছিল কহিল সে সুন্দরী এসো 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 না বদল করি মুখপানে তার চাহিলা মরি মরি নিদয় আসে মনোহরা তার হাতে ছিল হাসির ফুলের হার কত রঙে রং করা রঙে রঙে রং করা তার হাতে ছিল
চাহিলো মোর ভরা বাদুলির ডালা চাহিলো সকুতুকে আমি লইতা নব ফাগুনের মালা তুলিয়া ধরিনু বুকে সে লইল মোর ভরা বাদুলির ডালা চাহিলো সকুতুকে আমি লইতা নব ফাগুনের মালা তুলিয়া ধরিনু বুকে মোর হলো জয় যেতে যেতে কয় হেসে দূরে চলে গেল তরা মোর হলো জয় যেতে যেতে কয় হেসে দূরে চলে গেল তরা সন্ধ্যায় দেখি তপ্ত দিনের শেষে ফুলগুলি সব ঝরা তার হাতে ছিল হাসির ফুলের হার কত রঙে রং করা রঙে রঙে রং করা তার হাতে ছিল মোর সাথে ছিল দুঃখের ফলের ভার অশ্রুর রসে ভরা রসে রসে ভরা তার হাতে ছিল হাসির ফুলের হার কত রঙে রং করা রঙে রঙে রং করা তার হাতে ছিল